सर्वप्रथम परम पूजनीय भिक्षु संघ चरणे विनम्र चित्ते वंदना निवेदन करछि जरा पूर्ण चेतनाय आजकेर ए दानुष्ठाने समबेत हयेछेन विशेषकर आजकेर अनुष्ठाने सम्मानित प्रधान अतिथि सह सकलके मैत्रीमय सुभाशीष निवेदन करछि। श्रोतवान दायदायक एवं ताई आमि एकटि विषय भित्तिक सद्धर्म देशना करब अत्यंत स्वल्पतम समये। आमार आजकेर सद्धर्म देशनार विषय वस्तु हच्छे संस्कृत धर्म एवं असंस्कृत धर्म। उपासक उपासिका मंडली, संस्कृत धर्म कि असंस्कृत धर्म कि बौद्ध दर्शन गुरुत्व ए विषय निये सार संक्षेप आलोचना करे आमार धर्म देशनार परिसमाप्त करब। सर्वप्राण उपासक उपासिका मंडली, आमी दुटी शब्द एखाने आपनादेर सम्मुखे व्यवहार करेछि, एकटी होच्छे संस्कृत धर्म अपरटी होच्छे असंस्कृत धर्म। संस्कृत धर्म कि संस्कृत धर्म अर्थ होच्छे जेटी परिवर्तन हय। आबार अपर दिके असंस्कृत धर्मेर अर्थ होच्छे जा परिवर्तन হয় না। আমরা সংস্কৃত ধর্মের অধীন বলতে এটাই বুঝাচ্ছি আমরা সকলেই পরিবর্তন ধর্মের অধীন। উপাসক উপাসিকা মণ্ডলী, এখানে আমরা যারা আছি আমরা প্রত্যেকেই বৌদ্ধ ধর্মাবলম্বী, তাই নয় কি? বৌদ্ধ ধর্মাবলম্বী হিসেবে আমাদের একমাত্র উদ্দেশ্য কি, আমাদের অবিষ্ট লক্ষ্য কি, আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে নির্বাণ প্রাপ্তি, তাই নয় কি? আমরা প্রত্যেকে যে কোনো পুণ্য কর্ম করে আমরা প্রার্থনা করি ইদাং মে পুয়াং আসবাক্কায়া বহাং হতো নিব্বানাস্য পাচ্ছায়ো হতো। করি না কেন? করি করি আমরা যেই পুণ্য কর্ম করেছি এই পুণ্যের প্রভাবে আমরা সকলে যেন নির্বাণ অধিগত করতে পারি। উপাসক উপাসিকা মণ্ডলী, নির্বাণ কি এমনি এমনি কখনো অধিগত করা সম্ভব? নির্বাণ কখনো এমনি এমনি অধিগত করা সম্ভব নয়। উপাসক উপাসিকা মণ্ডলী, নির্বাণে যেতে হলে সংস্কৃত ধর্ম থেকে অসংস্কৃত ধর্মে আমাদেরকে যেতে হবে। এক কথায় আমি এটি বুঝাতে চাচ্ছি, সংস্কৃত ধর্ম এবং অসংস্কৃত ধর্ম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংস্কৃত ধর্ম থেকে অসংস্কৃত ধর্মে আমাদেরকে যেতে হবে। এবার আলোচনা করা যাক সংস্কৃত ধর্ম কি, সংস্কৃত ধর্মের মধ্যে কি কি আছে। উপাসক উপাসিকা মণ্ডলী, সংস্কৃত ধর্মের মধ্যে আছে চৈতসিক, চিত্ত এবং রূপ। ঠিক কি আছে? মনে রাখবেন সংস্কৃত ধর্মে তিনটি বিষয় আছে, একটি হচ্ছে চৈতসিক, অপরটি হচ্ছে চিত্ত, এর পরেরটি হচ্ছে রূপ। যেমন এখানে আমরা কয়েকশো লোক আছেন, আমরা ভিক্ষু সংঘরা আছি, আমাদের এই তিনটি বিষয় বা এই সংস্কৃত ধর্ম বিরাজমান। উপাসক উপাসিকা মণ্ডলী, প্রথম বলেছি চৈতসিকের কথা। চৈতসিক কি? চৈতসিক এটি হচ্ছে, এটিকে পালি ভাষায় বলা হয় চৈতসিকা, আর বাংলায় এটির অর্থ হচ্ছে চৈতসিক। আর চৈতসিক শব্দকে একেবারে সহজ সরল অর্থে যদি বলি, ইচ্ছে শক্তি। চৈতসিক শব্দের অর্থ কি?
इच्छा शक्ति उपासक उपासक मंडली ए इच्छा शक्ति की इच्छा शक्ति अर्थ होच्छे आकांक्षा जेमन आज के विवेकराम बिहारे आपनारा प्रत्येके कठिन शिवर दान अनुष्ठाने समबेत हयेछेन उपासक उपासक मंडली आपनारा कि आजकेर परिकल्पनाय विवेकराम बिहारे एसेछेन एकदिनेर परिकल्पनाय नय आज के जिनि प्रधान अतिथि हयेछेन आज के जिनि सभापति हयेछेन आज के जिनि विशेष अतिथि हयेछेन किंबा आपनारा जारा अतिथिबृंदरा एसेछेन आपनारा एक सप्ताह किंबा दस दिन बीस दिन पूर्व थेके निमंत्रण पेयेछेन अथवा आपनारा अवहित हयेछेन जे आगामी पंद्रह तारीख शनिवार उत्तर गुजरा आंदारमानिक विवेकराम बिहारे दानोत्तम शुभ कठिन शिवर दान ए मेसेजटी आपनारा जखन थेके पेयेछेन तखन थेके आपनादेर चेतना जगतेर मध्ये इच्छा शक्ति उत्पन्न होच्छिलो जे आगामी पंद्रह तारीख कठिन शिवर दाने जाब विवेकरामे उपासक उपासक मंडली ए जे दस दिन आगे पंद्रह दिन आगे किंबा एक मास आगे आपनार जे इच्छा शक्ति आपनार जे मनेर पूर्व चेतना पूर्व परिकल्पना करेछेन सेई इच्छा शक्ति आजके आपनादेरके पंद्रह दिन परे एसे विवेकराम बिहारेर कठिन शिवर दान उत्सवे निये एसेछे आमी कि बुझाते पेरेछि चैतन्यिक कि बुझेछेन विषयगुलो किन्तु खूबई कठिन एटी किन्तु बौद्ध दर्शनेर बौद्ध जे आमरा जारा बौद्ध धर्मावलम्बी आछि आमादेर जे प्रधान ग्रंथ त्रिपिटक एई त्रिपिटकेर जे अत्यंत गुरुत्वपूर्ण ग्रंथ जेखने मनस्तात्विक विषयगुलो विश्लेषण करा हयेछे अभिधर्म पिटक एई अभिधर्म पिटकेर सार संक्षेप होच्छे এই সংস্কৃত ধর্ম এবং অসংস্কৃত ধর্ম বা চৈতন্যিক চিত্ত রূপ যেগুলির কথা বলছিলাম আমি কিন্তু খুব সহজ ভাষায় আপনারা যেন বুঝতে পারেন আপনাদের যেন বোধগম্য হয় আমি কিন্তু চেষ্টা করছি আপনারা কি বুঝতে পেরেছেন চৈতন্যিক কি উপাসক উপাসক মণ্ডলী চৈতন্যিক শব্দের অর্থ হচ্ছে মনের পূর্ব চেতনা অথবা ইচ্ছা শক্তি কেমন বুদ্ধ বলছেন এই চৈতন্যিক ধর্ম বা মনের পূর্ব চেতনা পরিবর্তনশীল আজকে আপনারা পনেরো তারিখ এ কঠিন শিবর দানে এসেছেন এখানে কি এমন মানুষও নেই যিনি পনেরো তারিখ কঠিন শিবর দান উৎসবে আসবে পরিকল্পনা করে ইচ্ছে হওয়া সত্ত্বেও আবার আসার আগ মুহূর্তে তিনি আসে নাই এটি কি হতে পারে না এটিও হতে পারে কেন মানুষের চেতনা জগতের পরিবর্তন হয় চৈতন্যিক ধর্ম মানুষের ইচ্ছা শক্তি পরিবর্তন হয় উপাসক উপাসক মণ্ডলী আমরা যে কোনো কাজ করতে যেতে যেতে অনেক সময় করি না কেন চৈতন্যিক ধর্ম পরিবর্তনশীল কেন এই চৈতন্যিক ধর্ম সংস্কৃত ধর্মের অধীন পরিবর্তন ধর্মের অধীন এটি অস্তিত্বশীল এটি স্থিতিশীল নয় এটি প্রতিটি মুহূর্তে পরিবর্তন হয় উপাসক উপাসক মণ্ডলী পরিবর্তন হয় বলেই এই চৈতন্যিক ধর্মকে বলা হয় সংস্কৃত ধর্ম সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসক মণ্ডলী এটি গেল চৈতন্যিকের কথা চৈতন্যিক বায়ুন্য প্রকারের হয় আমাদের ইচ্ছা শক্তি এই ইচ্ছা শক্তির রূপ বায়ুন্য প্রকার প্রত্যেকটি রূপ প্রত্যেকটি চৈতন্যিক ধর্ম এখানে ব্যাখ্যা করার সেই সুযোগ নেই উপাসক উপাসক মণ্ডলী চৈতন্যিক ধর্মের পরে বলা হচ্ছে চিত্ত পনেরো দিন আগে আপনার চেতনা জগতে ইচ্ছা শক্তি উৎপন্ন হয়েছিল আমি কঠিন শিবর দানে যাব উপাসক উপাসক মণ্ডলী এরপর কি আপনি বসেছিলেন বসেছিলেন না এই যে এখানে আজকে আপনারা যারা আছেন আমাদের উপাসিকারা আছেন আমাদের উপাসকরা আছেন সবাই অনেক সুন্দর সুন্দর জামা কাপড় শাড়ি প্যান্ট শার্ট পরে এসছেন না এসেছেন কি না এই কঠিন শিবর দান নিয়ে অনেকেই শাড়ি কিনেছেন না জামা কিনেছেন না বাজার করেছেন না আত্মীয় স্বজনদের জন্য
অতিথি আপ্যায়নের ব্যবস্থা করেছেন কি না, করেছেন কি না? করেছেন। কিভাবে করেছেন? চৈতন্যিক ধর্মের কারণে আপনার চিত্ত জগৎ পরিকল্পনা করেছে। উপাসক উপাসিকা মণ্ডলী, চিত্তের বা মনের ধর্ম হচ্ছে পরিকল্পনা করা। কিভাবে কি করা যায়? আমি কিভাবে কঠিন শিবর দানে যাব, কি কাপড়টি পরে যাব, সেদিন আমার বাড়িতে অনেক লোকজন আসবে, মেহমান আসবে, তাদের জন্য আমি কি ব্যবস্থা করব, তারা কোথায় থাকবে, বিহারে যাওয়ার সময় আমি কি নিয়ে যাব, আমি চিবর দান করব কি না, চিবর কোত্থেকে কালেকশন করব, এই যে পরিকল্পনা, এটি কে করেছে? এটি কিন্তু ইচ্ছাশক্তির কাজ নয়। ইচ্ছাশক্তির পরে যেটি কাজ করেছে সেটি হচ্ছে চিত্ত। চিন্তা করে অর্থে হচ্ছে চিত্ত, পরিকল্পনা করে বলেই এটিকে বলা হয় চিত্ত বা মন। উপাসক উপাসিকা মণ্ডলী, এই মন বা চিত্ত পরিবর্তনশীল, তাই নয় কি? আপনারা অনেক পরিকল্পনা করেও শেষ মুহূর্তে হয়তো সেটি করা হয়নি। কেমন চিত্তের ধর্ম তো প্রতিটি মুহূর্তে পরিবর্তন হচ্ছে। এই যে এখানে আপনারা এখন বসে আছেন, আমার কথা শুনছেন, ভিক্ষুর সঙ্গে ধর্ম দেশনা শুনছেন, একে ধর্ম দেশনা শুনতে শুনতে আপনাদের চেতনা জগৎ হঠাৎ করে কত কিছুই চিন্তা করে ফেলছে। আপনি বুদ্ধগয়া গিয়েছেন, বুদ্ধগয়ার কথা মনে পড়ছে, আপনি কোথাও দান করেছিলেন সেটির কথা মনে পড়ছে, আপনার পরিবারের কথা মনে পড়ছে, কিংবা শনিয়ে সন্ধ্যা গনিয়ে এসছে বাসায় ফিরতে হবে সেটি চিন্তা করছেন। কে করছে? চিত্ত, তাই নয় কি? উপাসক উপাসিকা মণ্ডলী, এই চিত্ত পরিবর্তনশীল। বুদ্ধ বলছেন চিত্ত স্থিতিশীল নয়, চিত্ত নিত্য নয়, চিত্ত অস্থিতিশীল, প্রতিটি মুহূর্তে চিত্ত পরিবর্তন হচ্ছে। এখন এই ধর্ম সবাই বসে আপনি ধর্মকথা চিন্তা করছেন, আপনি কুশল চিন্তা করছেন, কিন্তু এখান থেকে গিয়ে আপনি বাসায় গিয়ে আপনার প্রতিবেশীর সাথে হয়তো ঝগড়া করছেন। তাহলে চিত্ত কি একই থাকলো? কঠিন চিবর দানো সবাই, আপনার চিত্ত রমিত হয়েছে কুশলে, কিন্তু বাড়িতে গিয়ে চিত্ত রমিত হয়েছে ঝগড়া বিবাদে কিংবা অকুশলে। প্রতিটি মুহূর্তে কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে। এই চিত্ত অসংস্কৃত ধর্মের অধীন। বুঝাতে পেরেছি? এ চিত্ত স্থিতিশীল নয়, এটি আমাদের সকলের মধ্যে বিরাজমান। উপাসক উপাসিকা মণ্ডলী, এরপরে বলছেন রূপ। রূপ কি? আমরা সাধারণত আমাদের সামনে দৃশ্যমান কোনো বিষয়কে রূপ বলি, তাই নয় কি? যেমন আপনাদের সাথে সামনে তন্নঙ্কর বানতে দাঁড়িয়ে ধর্ম দেশনা করছেন, এটি নার রূপ, তাই নয় কি? কিন্তু রূপ শব্দের অর্থ বৌদ্ধ দর্শনে বা বৌদ্ধ সাহিত্যের পরিভাষায় যে অর্থ বোঝানো হয়েছে সেই অর্থ হচ্ছে, রূপ শব্দের অর্থ হচ্ছে দেহ বা শরীর। কেমন? এই যে এখানে আপনারা এসছেন, আপনাদের প্রত্যেকের কি আছে? রূপ আছে। রূপ মানে কিন্তু সৌন্দর্য নয়, রূপ মানে হচ্ছে কি? দেহ বা শরীর। প্রত্যেকের চেতনা আছে, প্রত্যেকের চিত্ত আছে। এই চিত্ত আর চেতনা এটি কিন্তু শূন্যের মধ্যে কখনো থাকতে পারে না। এই যে আপনার চিত্ত আছে, আপনার চেতনা আছে, আপনার চিত্তত্বর আছে, আপনার অনুভূতি আছে, এটি কিন্তু এমনি এমনি কখনো থাকতে পারে না। এটি একটি বিষয়কে আশ্রয় করে থাকে, সেই বিষয়। প্রত্যেকের দেহ আছে, তবে প্রত্যেকেই এক নয়, একা শরীর এক, সবাই মানুষ জাতি। লিঙ্গভেদে পার্থক্য হয়েছে নারী এবং পুরুষ, একা খানা সংজ্ঞায়িত করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে। এখানে কি সবাই একইভাবে চিহ্নিত? কি বলেন? কেউ আছেন বিকাশ বড়ুয়া, কেউ আছেন সুকেশ বড়ুয়া, সুক উপাসিকা মণ্ডলী, এই যে রূপ, এই রূপও কিন্তু পরিবর্তনশীল। এই রূপ পরিবর্তনশীল নয় কি? কি বলেন? এই যে সামনের সারিতে এখানে যারা বসে আছেন, 80 বছর 85 বছর বয়স হয়েছে, ইনারা কি 50 বছর আগে এমনটা ছিলেন? 50 বছর আগে আমার মতো 32 বছরের টকবগে যুবক ছিলেন, কিন্তু সময়ের পরিবর্তন
হচ্ছি প্রতিটি মুহূর্তে। আমাদের শরীর 30 বছরের মানুষ কখনো পায় না, কাপনিরত শরীর আমি কখনো লাভ করতে চাই না, না চাওয়া সত্ত্বেও আমাকে 80 বছরের বৃদ্ধে রূপান্তরিত হতে হবে, উঠতে বসতে আমাকে হাহুতাশ করতে হবে। উপাসক উপাসিকা মণ্ডলী, কেন? অনিত্য ধর্মের অধীন। আমি চাইনি, আমি না চাওয়া সত্ত্বেও হয়েছে, অনাত্মা ধর্মের অধীন। না চাওয়া সত্ত্বেও সেখানে আমার কোনো কর্তৃত্ব নেই বলে, আমার কোনো নেতৃত্ব নেই বলে, আমার কথা সে শুনে না বলে, এটিকে বলা হয় অনাত্মা। যেখানে আমার কর্তৃত্ব নেই, যেখানে আমার নেতৃত্ব নেই, যেটা আমার কর্তৃক পরিচালিত নয়, যেটা আমার কথা শুনে না, সেটিকে বলা হয় অনাত্মা। অনাত্মা ধর্মের অধীন বলেই আমাকে বৃদ্ধ হতে হয়, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। উপাসক উপাসিকা মণ্ডলী, এটি সংস্কৃত ধর্মের অধীন। একটি কথা আমাদের মনে রাখা উচিত, সেটি হচ্ছে আমাদের শরীর খুবই দুর্বল। কি করেছেন আপনাদের চিত্তের মধ্যে ইচ্ছা শক্তি উৎপন্ন হয়, কিভাবে এই অনুষ্ঠান করা যায়, সেই চৈতন্যিক বা সেই ইচ্ছা শক্তি, সেই পরিকল্পনা, সেই চিত্তধর্ম আপনার রূপকে এখানে নিয়ে আসা হয়েছে। প্রকৃত অর্থে নিজে থেকে রূপের কিছু করার নেই, এই রূপ অত্যন্ত দুর্বল। তার নিজে থেকে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক্যালি শরীরের কিছুই করার নেই, তাকে নিয়ন্ত্রণ করে কে? তাকে নিয়ন্ত্রণ করে চৈতন্যিক এবং চিত্ত। উপাসক উপাসিকা মণ্ডলী, আমি 2-3 মিনিটের মধ্যে আমার ধর্ম দেশনা শেষ করব। বিষয়টি একটু শেষেরটা একটু বলে আপনাদেরকে আমি বিদায় নিচ্ছি। আমি প্রথমেই বলেছি এই জগৎটাই দুটি ধর্মের অধীন, একটি হচ্ছে সংস্কৃত ধর্ম, অপরটি হচ্ছে অসংস্কৃত ধর্ম। অসংস্কৃত ধর্মে একটু পরে আসছি। সংস্কৃত ধর্মগুলি কী কী আমি বলেছি? চৈতন্যিক, চিত্ত এবং রূপ। উপাসক উপাসিকা মণ্ডলী, এই সংস্কৃত ধর্মের উপর দাঁড়িয়ে আপনাকে অসংস্কৃত ধর্মে যেতে হবে। এখানে একটুখানি আপনাদের বলে রাখা উচিত অসংস্কৃত ধর্মটি কী। অসংস্কৃত ধর্মটি হচ্ছে নির্বাণ, যা কখনো পরিবর্তনশীল নয়, যা কখনো অস্তিত্বশীল নয়, যেখানে গেলে জন্ম নেই, জরা নেই, ব্যাধি নেই, মৃত্যু নেই, অপ্রিয় সংযোগ নেই, প্রিয় বিয়োগ নেই, জীবন জগতে যে সকল দুঃখ রাশি আমরা প্রতিটি মুহূর্তে পাই সে সকল দুঃখ নেই, এটি হচ্ছে অসংস্কৃত ধর্ম। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, কীভাবে আপনি সংস্কৃত ধর্মের উপর দাঁড়িয়ে অসংস্কৃত ধর্মে যাবেন? প্রথমে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে চৈতন্যিক ধর্মকে, অর্থাৎ ইচ্ছা শক্তিকে, মনের পূর্ব চেতনাকে। আপনি যে কোনো কর্ম করার পূর্বে আপনার মধ্যে যে ইচ্ছা শক্তি উৎপন্ন হয় সেটি যেন কুশলীয় হয়, সেটি যেন নিজের মঙ্গল হয়, সেটি যেন পরের মঙ্গল হয়, এমন চিন্তা আপনার করতে হবে। এরপর আপনি যে কোনো কাজ করার জন্য আপনার চিত্তের মধ্যে যে পরিকল্পনা আঠেন সেই পরিকল্পনা আপনাকে কি করতে হবে? কুশলীয়ত হতে হবে এবং সেটি আপনার নিয়ন্ত্রণে আনতে হবে। যখন আপনি চৈতন্যিক এবং চিত্তকে আপনার নিয়ন্ত্রণে আনবেন তখন আপনার দেহ অটোমেটিক্যালি প্রাকৃতিকভাবেই আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এই চৈতন্যিক, চিত্ত, রূপকে আপনার নিয়ন্ত্রণে আনার একমাত্র উপায় হচ্ছে একায়ানো মাগ্য, একটি মাত্র পথ, সত্তারো সাথী পাঠানা, চার প্রকার স্মৃতি প্রস্থান। কেমন? এক কথায় যাকে আমরা বিপাসনা বা বিদর্শন ভাবনা বলি, এই ধ্যানের মাধ্যমেই একমাত্র সংস্কৃত ধর্মের উপর দাঁড়িয়ে আমরা নিজেকে নিয়ন্ত্রণ করে সংস্কৃত ধর্ম থেকে আমরা অসংস্কৃত ধর্ম, অর্থাৎ যেখানে গেলে মৃত্যু নেই, যেখানে গেলে দুঃখের লেশমাত্র নেই, সেখানে আমরা যাব। উপাসক উপাসিকা মণ্ডলী, শেষে এসে আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে অসংস্কৃত ধর্ম বা নির্বাণ কি। সংস্কৃত অসংস্কৃত ধর্ম বা নির্বাণ কি, আমরা প্রত্যেকেই নির্বাণ চাই,
আমরা নির্বাণ যাওয়ার জন্য লালায়িত, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, আমরা প্রত্যেকেই নির্বাণ অভিলাষী। উপাসক উপাসিকা মণ্ডলী, নির্বাণ অর্থ হচ্ছে শূন্যতা, যেখানে কিছু নেই। এক মিনিটের মধ্যে আমি দেশনা শেষ করছি। উপাসক উপাসিকা মণ্ডলী, কেমন শূন্যতা? আপনাদের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে যে বান্তে এত কষ্ট করে, এত পুণ্যকর্ম করে যদি কিছুই না থাকে, যত শূন্য হয়, তাহলে সেই নির্বাণের কি প্রয়োজন বলুন তো? তার চেয়ে স্বর্গ, ব্রাহ্মণ অথবা মনুষ্যলোক তো অনেক ভালো, সেখানে অনেক কিছু ভোগ বিলাস করার আছে। উপাসক উপাসিকা মণ্ডলী, এই প্রশ্নটি একজন ব্রাহ্মণ বুদ্ধকে করেছিলেন যে বান্তে ভগবান, নির্বাণ কি, নির্বাণ কোথায়? ও এত ডিস্টার্ব করলি কেন ভাই, এক মিনিটের মধ্যে শেষ করছেন হয়তো। ব্রাহ্মণ বুদ্ধকে প্রশ্ন করেছিলেন যে বান্তে ভগবান, নির্বাণ কি, নির্বাণ কি সদৃশ, নির্বাণের অবস্থান কোথায়? বুদ্ধ চিন্তা করছেন যে ব্রাহ্মণ এই মনুষ্যলোক কিংবা স্বর্গ ব্রহ্মলোক সম্পর্কে ধারণা রাখে না, তাকে কি করে আমি নির্বাণ বুঝাই। তখন একটি উদাহরণ দিয়েছিলেন, সেই উদাহরণটি হচ্ছে, মনে করুন ব্রাহ্মণ আপনার বাড়ি আছে, নয় কি বললেন আছে, আপনার বাড়ির আঙিনা আছে না, বলল আছে, বাড়ির আঙিনায় গাছ আছে না, আছে, আঙিনার মধ্যে যে বৃক্ষ আছে, আছে, সেই বৃক্ষ থেকে কি কিছু পাতা মাঝে মধ্যে পেকে ঝরে পড়ে, বললো যে হ্যাঁ বানতে পড়ে, যখন ঝরে পড়ে সেই পাতাকে কি করেন, বললো যে সেগুলিকে আমরা এক জায়গায় করে পুড়িয়ে ফেলি। উপাসক উপাসিকা মণ্ডলী, তখন বুদ্ধ বলছেন যখন আগুন লাগিয়ে দেন, আগুন লাগিয়ে দাও, সেই আগুনে যখন পাতাগুলি দগ্ধ হয়, দগ্ধ হয়ে যখন নিঃশেষ হয়ে যায়, আপনি যেই আগুনের লেলিহান শিকা সেখানে দিয়েছিলেন, সেই আগুন কোথায় যায়? উপরে, নিচে, পূর্বে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে? তখন ব্রাহ্মণ তো এক মহা বিপদে পড়ে গেলেন, বলতে পাচ্ছেন উপরে, বলতে পাচ্ছেন না নিচে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোথাও বলার কোনো সুযোগ নেই। বলল সেটি নিবে যায়, সেটি শূন্যে মিশে যায়। বুদ্ধ বলছেন নির্বাণ ঠিক এরূপ। সকলের জয়মঙ্গল কামনা করে পরম পূজনীয় ভিক্ষু সঙ্ঘের চরণে বিনম্র চিত্তে বন্দনা নিবেদন করে আমার সংক্ষিপ্ত ধর্ম দেশনা এখানে শেষ করছি। জগতে সকল প্রাণী সুখী হোক।